আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিট টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি একটি 0.5 হর্স পাওয়ারের একটি পাম্প মোটর। যে পাম্প মোটরের সমস্যা হচ্ছে যে এর রোটরটি সম্পূর্ণভাবে জ্যাম, কোনোভাবে ঘুরছে না। যখন ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হচ্ছে তখন মোটরটি এর রোটরকে ঘোরাতে পারছে না। এর যে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে সেই ম্যাগনেটিক ফিল্ড থেকে এটিকে ঘোরাতে পারছে না, কারণ এটি সম্পূর্ণভাবে জ্যাম। তো চলুন খুলে ফেলে দেখা যাক আসলে সমস্যা কি। তো আমি কিছুক্ষণ কম্বিনেশন প্লায়ার্স দিয়ে বাড়ি দেওয়ার পর এবার আমি ব্লো টর্চ দিয়ে হিট দেব এবং গরম করব ফ্যানের তলের বডিটিকে। তো আমি হাত দিয়ে দেখছি, দেখুন এর কাভারটি লুজ হয়ে গিয়েছে গরমের কারণে। তো আমি সহজে হাত দিয়ে বিয়ারিং হাউস থেকে সেই কাভারটিকে খুলে ফেললাম। তো এখানে দেখছি একটা বল বিয়ারিং রয়েছে, যে বিয়ারিংটি অনেক পুরনো। তো আমি এর মেন বডিটিকেও ওয়াইন্ডিং বডিটিকেও, যেটি প্রাইমারি সাইড রয়েছে সেই প্রাইমারি সেকশনটিও খুলে নিচ্ছি। তো এর জন্য বাকি যে স্ক্রুগুলো আছে সেগুলো খুলে নেব। তো এবার আমার স্ক্রু খোলা শেষ। তো দেখুন আমার প্রাইমারি সাইড বা যেটি ওয়াইন্ডিংয়ের সেকশন, সেই বডিটিকে আমি সম্পূর্ণ রোটর থেকে আলাদা করে ফেলেছি। তো এটি 2 পোলের মোটর, যেটির আরপিএম হচ্ছে রোটেশন পার মিনিট 1880। তো এটি আমি সাইডে রেখে দিচ্ছি। তো এবার আমি রোটরটিকে ঘুরিয়ে টেস্ট করব যে আসলে পাম্পের সাইড ব্লক কি এখন বিয়ারিং ব্লক। তো পাম্পের সাইড ঠিক আছে, আমি রোটর ঘোরাচ্ছি তখন সহজে ঘোরাতে পারছি, কিন্তু যখন আমি বল বিয়ারিংয়ে হাত দিচ্ছি তখন দেখুন এটা কোনো মতে ঘুরছে না। সম্ভবত অনেক দিন পড়ে থাকার ফলে বিয়ারিংয়ে সম্পূর্ণভাবে মরিচা পড়ে গিয়েছে এবং বিয়ারিংটি জ্যাম হয়ে গিয়েছে। তো এদিক রোটর এবং পাম্পের সাইডটি ঠিক আছে, এদিকে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে এই বিয়ারিংটি। তো এই বিয়ারিংটির মডেল হচ্ছে 6201, মানে 6201। তো এই বিয়ারিংয়ের সেম মডেল আমি লাগিয়ে দেবো। তো লাগিয়ে দেওয়ার আগে আমি বিয়ারিংটি একটি বিয়ারিং পুলার দিয়ে প্রথমে বিয়ারিংটি আমি শ্যাফট থেকে খসিয়ে ফেলবো। তো স্লাইড রেঞ্জ দিয়ে আমি ক্লকওয়াইজ, মানে ঘড়ির কাঁটার দিকে ঘোরাচ্ছি, তাহলেই বিয়ারিংটি খুলে চলে আসবে। তো বিয়ারিংটি দেখুন খুলে চলে এসেছে সম্পূর্ণভাবে শ্যাফট থেকে। তো এবার বিয়ারিংটি, নতুন একটি বিয়ারিং লাগানোর জন্য আমি শ্যাফটটিকে প্রথমে একটি কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব এবং আশেপাশে যে মরিচাগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে নেব এবং ক্লিন করে নেব শ্যাফটটিকে পুরোভাবে। তো দেখুন আমার কাছে একটি এর নতুন বিয়ারিং রয়েছে 6201-এর। তো বাংলাদেশে ভালো যে সকল বিয়ারিংয়ের ব্র্যান্ড রয়েছে তার মধ্যে একটি। তো আমি এর একটি বিয়ারিং ব্যবহার করছি। সেম মডেলের বিয়ারিং ব্যবহার করতে হবে, না হলে হবে না। তো আমি বিয়ারিংটি এবার শ্যাফটে লাগিয়ে দেব। তো বিয়ারিংটি কিভাবে লাগালাম সেটি আমি কিছু ভিডিওগত ত্রুটির কারণে দেখাতে পারিনি, আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো লাগানোর পর আমি এবার পেছনের কাভারটিকে আমি হাতুড়ির মাধ্যমে আস্তে আস্তে করে লাগিয়ে দিয়েছি এবং লাগিয়ে দেওয়ার আগে
প্রথমে যে আমি ব্লোটার দিয়ে তাপ দিয়ে খুলেছিলাম ঠিক সেমভাবে আবারও ফিটিং করার সময় তাপ দিয়ে ফিটিং করব। তো দেখতে থাকুন। তো আমার ফিটিংয়ের কাজ প্রায় সম্পূর্ণ শেষ। এবার আমি ক্যাপাসিটর দিয়ে রান করব, কিন্তু রান করার প্রথমে আমি আবারও কানেকশনগুলো চেক করে নেব। তো প্রথমে আমি কমনে একটি প্রপ ধরে নিচ্ছি, তারপর এবার কানেকশনগুলো টেস্ট করছি। দেখুন এখানে 17.2 দেখাচ্ছে এবং এটাতে দেখাচ্ছে 28.3, মানে যেটি 17.2 মানে কম যেখানে মান দেখিয়েছে সেটি হচ্ছে রানিং এবং যেখানে বেশি মান দেখিয়েছে সেটি হচ্ছে স্টার্টিং। এবার আমি ক্যাপাসিটরের তার দুটো মাপবো। এখানে 44.9 দেখাচ্ছে, মানে ক্যাপাসিটরের ওয়াইন্ডিংও কমন হয়ে ঘুরে ঠিকই আছে। তো আমি এবার সম্পূর্ণভাবে ফিটিং করে চালিয়ে দেখাবো যে আসলে বিয়ারিং লাগানোর পরে চলে কিনা। তো আমি এবার ফিটিং করে নিচ্ছি, ফিটিং করার পর চালিয়ে দেখাবো। তো সাথে থাকুন আমাদের। তো আমার সব কিছু ফিটিং শেষ, এবার আমি লাইন দিয়ে দেখব। তো দেখুন লাইন দেওয়ার সাথে সাথেই মোটরটি চলতে শুরু করে দিয়েছে, যেমন আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পেছনের যে কুলিং প্রপেলার রয়েছে সেটি ঘুরছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এবং আপনি যদি একজন টেকনিক্যাল মাইন্ডেড হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমরা চেষ্টা করব এরকম আরও টেকনিক্যাল ভিডিও নিয়ে আসতে। ধন্যবাদ।